থ্যাংক ইউ। খেয়েছো? এই অন করে রাখবো, নেটওয়ার্ক ডিস্টার্ব, এই জন্য। ভীষণ নেটওয়ার্ক ডিস্টার্ব, অন করে ঘুমিয়ে যাব। নতুন আইডি, ওই দাদা ভাই পুরানো ফোনটাতে একটা আইডি এলো আর কি, কিন্তু এটা দিয়ে হচ্ছে না, গুড়গুড় করছে। কালকে ঠিক করে দেবে, আজকে টাইম পাইনি। ওরা ঘুমিয়েছে, আমি বলে আমি অন করে তারপর ঘুমাবো। লাভ হবে না, 1 ঘন্টা করে ঘুমিয়ে থাকবো। কারণ কি জানো, এই অন করে ঘুমালে একটু পরে গুল গুল করে আকাশে মেঘ না। হ্যাঁ, খেলাম।